ঢাকার সর্ববৃহৎ উপজেলা সাভার, যেখানে প্রায় 15 লক্ষাধিক মানুষের বসবাস। সাভার উপজেলার 6 নং ওয়ার্ডের 12 গ্রাম কর্ণপাড়া এর সংযোগস্থল হিসেবে রয়েছে কাঠের একটি অপোক্ত ব্রিজ। ব্রিজ সংলগ্ন 12 গ্রাম এলাকায় প্রায় 1200 পরিবারের বসবাস এবং যাদের মূল কর্মস্থল খালের উত্তর দিকের 4টি গার্মেন্টস। কর্ণপাড়া হতে ব্রিজটি পার করে 12 গ্রামে গেলে দীর্ঘ সময় অপেক্ষার পর খুঁজে পাওয়া যায় না একটি রিক্সা। হাজার পরিবারে চলাচলের মাধ্যম শুধুই যেন পায়ে হেঁটে। স্বাস্থ্য সংক্রান্ত জরুরি অবস্থা হলেও তাদেরকে মূল শহরের উদ্দেশ্যে পায়ে হেঁটেই পাড়ি দিতে হয়। গার্মেন্টস শুরু এবং ছুটির সময় এই ব্রিজে চাপ পড়ে হাজারো মানুষের। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে প্রায় 1500 মানুষ ভাঙা কাঠের ব্রিজটি দিয়ে খাল পার হচ্ছে। ব্রিজ দিয়ে নিয়মিত পারাপারে দুর্ঘটনা হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। এভাবে দিন থেকে রাত হতে হতে পরিস্থিতি যেন আরো ভয়ানক রূপ ধারণ করে। ব্রিজটির আশেপাশে না আছে কোনো ল্যাম্পপোস্ট, না আছে কোনো বাড়তি লাইটের সুব্যবস্থা। শুধু তাই নয়, পার্শ্ববর্তী গার্মেন্টস থেকে নির্গত সকল বর্জ্য খালের পানিতে এসে মিশে। এভাবে একাধারে দূষিত হচ্ছে পানি, দূষিত করছে বায়ু। দূষিত বর্জ্যে থাকা লেড, সালফাইড, মার্কারি, আর্সেনিক প্রভৃতি নীরব ঘাতকের মতো তিলে তিলে গার্মেন্টস শ্রমিক সহ সাধারণ জনজীবনকে ফেলে দিচ্ছে স্বাস্থ্য ঝুঁকিতে। এই খালটি কর্ণটলী নদী হয়ে সরাসরি মিশেছে ধলেশ্বরী নদীর সাথে। এই নদীর অবস্থা এত সুন্দর ছিল বলার বাইরে। বর্তমান সময়ের এই আধুনিক সভ্যতায় এসে যে গার্মেন্ট শিল্পের মাধ্যমে আমাদের দেশের উন্নতির ধারা চলমান, সেই শিল্পের কারিগরদের জীবন উপেক্ষায় রেখে নেওয়া হচ্ছে না কোনো পদক্ষেপ, রয়েছে পরিকল্পনার ঘাটতি। এভাবেই চলতে থাকলে হয়তো আগামী কয়েক বছরে বসবাসের অযোগ্য হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে উপেক্ষিত এই এলাকার।